शुरू होलो मोदी विवाद कहिनी शुरू होलो मोदी विवाद कहिनी शुरू होलो मोदी विवाद कहिनी दीदी नेता के स्मरण करना क्या कथा दीदी दीदी नेता যুক্তি চাই দিদি আমি যে নিরুপায় তাই তো তোমায় স্মরণ করতে আমি বাধ্য হয়েছি তাই শোনো ভগ্নী যুক্তি দিব ওরে পদ্মা যুক্তির অধিকারী যুক্তি দিব ওরে পদ্মা যুক্তির অধিকারী আমার যুক্তিতে পূজো পাবে তো জয় ঈশ্বর ওই আমায় যুক্তি দাহ ও গো দিদি গো ও যুক্তি দাও মোরে আমায় যুক্তি দাহ ও গো দিদি গো ও যুক্তি দাও মনে আর চরণ ধরে
जाहो ओ गो दीदी गो ओ जुक्ति दाओ मोने বলো বলো গো দিদি বুদ্ধির উপায় আমি কি করব দিদি তুমি উপায় বলে দাও শোনো ভগ্নী আর বিলম্ব নয় অতি শীঘ্রই তুমি তোমার অষ্টকটি নাগকে স্মরণ করো যে নাগে দংশন করতে পারবে লক্ষ্মীন্দরকে সেই নাগকে পাঠিয়ে দাও বাসর ঘরে দিদি হেমন সাহেব কিন্তু কি করে চাঁদপুর তো লক্ষ্মীন্দর দংশন হবে দিদি দেখতে দেখতে তিন পহর রাত কেটে গেল বাকি মাত্র এক পহর রাত এই এক পহর রাতের মধ্যে আমার নাক কি করে যাবে ওই বাসর ঘরে দিদি গো শোনো মনসা চতুর্থ পহরকে তুমি করো অষ্টপহর যে করি হোক তোমাকে অষ্টপহর যে করতেই হবে তবু যে দংশন হবে না লক্ষ্মীন্দর কেন জানো দিদি কেন বাসরে চারোধারে রয়েছে শত শত দারোয়ান প্রহরী হেতাল যষ্টি নিয়ে চন্দ্রধার দারুচাই পাহারা দিচ্ছে কি করে আমার নাক যাবে ওই বাছর ঘরে দিদি গো আর বিলম্ব নয় অতি শীঘ্র তুমি ছুটে যাবে দেবরাজ ইন্দ্রদেবের কাছে তারপর সেখানে ইন্দ্রদেবের কাছে গিয়ে যে করে হোক ছলে বলে কৌশলে শিলাবৃষ্টি চেয়ে নিয়ে আসবে সেই শিলাবৃষ্টি গর্জন করবে তুমি চম্পলায় নগরে তাই হবে দিদি তাই যদি হয় তুমি আমায় আশীর্বাদ দাও তোমার আশীর্বাদে মস্তক নিয়ে আমি আমার নাগগণকে করিব সর আশীর্বাদ করে ভগ পলাশ এখন আমাদের নাক স্মরণ হবে আপনাকে বাইরে যাবেন না চরম যুক্তি পেয়েছি দিদি নেতার কাছে আর দেরি নাই এক্ষুনি আমার অষ্টকটি নাগগণকে স্মরণ করে নিয়ে আসবো আমার ছুটি আসি করে এক এক নাগ নাগিনীকে পাঠিয়ে দেবো সাঁওতালি ভৌতালি চাঁদপুত্র লক্ষ্মীন্দরকে দংশন করবার জন্য আর ইহেন গলে পদ্মাবতী আজ কি কর্ম করিল আমার নাগ নাগ বলে দেবী ডাকিতে গণ দেব দর্শন আমার বিপদে পড়িয়া মাগ করিলাম শরণ হে ও না আই রে আজ নিশি ভোর হলো রে আরে নব গমন
पूर्वेर कथा भानु उदय हय जथा रे की
आसिनी ना गो यो रे ओ ओ यो यो रे से खाया छे सुआसिनी ना गो यो रे ओ बाबर मायर होई आरती जेए छयो ना आसिलो भे रे यो रे ओ अरे मायर होई आरती के जाई दक्षिण कथा गंगा भागवती जथा देखियो रे ओ और बोले जाई दक्षिण कथा गंगा भागवती जथा रे देखियो रे ओ बोली ओ रे सेथाय आछे ज्वलंत नागिनी कियो रे ओ ओ कियो कथा कानन बिंदा बन जथा रे कियो रे ओ
আরতি নেবেন আমাদের মায়ের আরতি আমাদের এক ড্যান্সে নিয়ে যাচ্ছে আপনারা সবাই মায়ের আরতি নেবেন আর যারা পয়সা দান করবেন এর মধ্যে দেবেন আর আরতি খানা নেবেন আচ্ছা বলো গো কিছু জিজ্ঞাসা করবেন কি বাড়ির লোক আসো যারা জিজ্ঞাসা করবেন চলে আসো নালে কিন্তু মাকে সন্তুষ্ট করে বিদায় করে দেব আসো জিজ্ঞাসা করো কেমন গান হচ্ছে কোনো অসুবিধা থাকলে জিজ্ঞাসা করে নাও আমরা দংশন করব বল জননী তোমাদের আমি পঞ্চম তলা বিস্তার করলাম চলেছি আজকে লক্ষ্মীদারকে দংশন করবার জন্য তাই আমার সিজয় আমি অপেক্ষা করি না কেন আমি দেখব ঘোড়া বড়া কতক্ষণ পরে ফিরে আসে লক্ষ্মীদারকে দংশন করি আমার সিজুয়াল চলে এসেছি কিন্তু এখন যাবো না এক ঘন্টা পরে যাবো হয়তো অনেক আরো মাছ পড়বে তাই একটু আমি আড়ালে বসে থাকি দেখি কতগুলো মাছ পড়ে বোড়া শুন বোড়া মায়ের আদেশ মতো আমরা যাবো ওই নিশ্চিত লোহ বাসর ঘরে একমাত্র চাঁদের পুত্র লক্ষ্মীদেরকে দংশন করার জন্য তাই তো জানিস আজ যেন পথ চলতে চলতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি অথচ খিদা পেয়েছি কেমন তোরও খিদা পেয়েছে তুই এক কাজ কর মায়ের দেওয়া পঞ্চম দল বিষ আমরা এই জায়গায় রেখে দেব আর তুই এক কাজ কর ওই যে গাছে পাখির ছানা রয়েছে ওই ছানাগুলো খাবি আর আমি দেখ ওইতে বৃত্তি পাতা রয়েছে হ্যাঁ ওই খেতে মাছ পড়েছে অনেক আমি মাছ খেয়ে আসবো তুই ছানাগুলো খেয়ে আসবি এসে বিষ নিয়ে আবার চলে যাবো আমরা বেশ উড়ি ট্যাংরা কবু কাটুন যাই ওরে পুঠি মাছটা দেখে দেখাই ওরে শিঙ্গি মাছটা মারিল কাটা পরাণ যাই জ্বলিয়ারি কি মাছ ধরে সবর সিদিয়া ও দরজি কি মাছ ধরে সবর সিদিয়া ট্যাংরা কবু কাটন যাই পুঁটি মাছের পরাণ যাই ট্যাংরা কবু কাটন যাই পুঁটি মাছের পরাণ যাই আবার আমার শিঙ্গি মাছটা মারিল কাটা পরাণ যাই জ্বলিয়া রে কি মাছ ধরে সবর সিদিয়া ও দরজি কি মাছ ধরে সবর সিদিয়া
আবার ঝোল খাইব দুটো বেগুন দিয়ারে মাছ ধরে সগর সিরিয়া অদরদি মাছ ধরে সগর সিরিয়া অদরদি মাছ ধরে সগর সিরিয়া এই তো সালা ছুটিটা উল্টা পাল্টা হয়ে আছে কেন মাছ ঢুকে যাবে বড় মাছ আমি ভাবছিলাম সালা বড় বড় মাছ পড়বে সালা মাছের কালকে ঝোল খাবো সালা দাঁতুনটা ভেঙে নিয়ে বাড়ি যেতে চাইলাম গাছে কে রে ভাই সালা পড়া না কিরি আমার মা যা ভেঙে দিয়েছে আর খাবি আর বলছি খিদা পেয়েছে না খেলে যাব না আরে এই জগতে মায়ের দেওয়া বিষ রেখেছি বিষ তো নেই বিষগুলোতে কিসে খেয়ে নিল এবার কি করবি বল মা যে বলেছিল কথা বলবি ঠিক আছে হারিয়ে যখন গেছে বিষ চ মায়ের কাছে গিয়ে বলবো লক্ষিন্দরকে আমরা দংশন করে এসেছি মিথ্যে কথা বলবো চল অনেক দেরি হয়ে গেল আচ্ছা বলো তো ধরা বড়া তোমরা কি লক্ষ্মীদার কে দংশন করেছো তোমার কথা মতো ছুটে গেছিলাম ওই নিচিন্দ্রলোহ বাসর ঘরে বাসর ঘরে প্রবেশ করে লক্ষ্মীদারকে আমি দংশন করেছি তবে আমি জানতে চাই কোন পথ দিয়ে ওই বাসরে প্রবেশ করেছিলে তুমি সেটা তো জানা নেই মা সেটা তো জানা নেই মা শোনো ধরা বড়া তোমরাই আমার কাছে মিথ্যে কথা বলছো লক্ষ্মীদারকে দংশন করেছো সত্যি করে বলো দংশন করতে পেরেছো কি না এতক্ষণ ধরে তোমার কাছে মিথ্যে কথাই বলছিলাম জননী পারিনি জননী তোমার কথা মতো আমরা নিশ্চিন্দ্রলোহ বাসর ঘরে প্রবেশ করে লক্ষ্মীদারকে দংশন করতে পারিনি চুপ করো তুমি যাও যাও ধরা অভিশাপ দিলাম তোমারে নির্বিষ হয়ে থাকো তুমি পৃথিবীর চলে যাও আমার সম্মুখ থেকে তোমরা তোমাদের মুখ দর্শন করতে চাই না আমি তুমি যে অভিশাপ আমাদেরকে করলে পৃথিবীতে এমন কি জিনিস নিয়ে আমরা বেঁচে থাকবো জননী কিঞ্চিত মাত্র যদি বিষ না থাকে আমাদের তাহলে পৃথিবীতে বেঁচে থাকা মরে যাওয়াই অনেক ভালো বেশ নাক খুলে যখন তোমাদের হবে কলঙ্ক কিঞ্চিত পরিমাণ তোমাদের বিষ দান করলাম তবে এই বিষ তোমাদের কোনো কাজে লাগবে না চলে যাও আমার সম্মুখ থেকে না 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 আমি দেবী হয়ে কি মানবের কাছে হেরে যাব এ কখনো হয় না কি করে আমি চাকপুত্র লক্ষ্মীদাসকে দংশন করব আমি যে ভেবে স্থির করতে পারছি না মনে পড়েছে ছয় ঘাটিতে বেহুলাকে বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধারণ করে অভিশাপ দিয়েছিলাম বলেছিলাম যাও যাও বেহুলা তোমার অঙ্গের জল পড়েছে আমার অঙ্গে তোমার স্বামীকে দংশন করবে বিয়ে রাত্রে কাল ভুজঙ্গে কাল ভুজঙ্গ হচ্ছে সেই কাল নাগিনী রেছে রক্ষদীপে
আনতে যাবে কে মমরাতের সারথী হেমনা দুয়ারি কি আমি শরণ করি না কেন কোথায় ধামিনী প্রণাম হয় মা এই অসময়ে কেন ডাকলে মা চিরসুখী হও তুমি ধামিনী বলো মা কেন ডাক দিলে শোনো ধামিনী অবিলম্বে তোমায় ছুটে যেতে হবে ওই রমণক্ষ দ্বীপে রমণক্ষ দ্বীপে সেখানে রয়েছে কাল নাগিনী কাল নাগিনীকে তোমায় আনতে যেতে হবে ধামিনী না মা ওর কাছে আমি যেতে পারবো না মা কেন কারণ কাল নাগিনী যদি আমাকে দেখে আমাকে গ্রাস করে ফেলবে মা হ্যাঁ মা না ভয় নেই তোমার যখন নাগিনী নাগিনী বলে চিৎকার করবে তোমার ডাক শুনতে পেয়ে তোমাকে গ্রাস করবার জন্য ছুটে আসবে সেই সময় তোমাকে কৃষ্ণ নাম জপ করতে হবে ঠিক আছে মা কাল্লা কার কাল্লাগিনী কৃষ্ণের কাছে দীক্ষা মন্ত্র নিয়েছিল অনিরুদ্ধ রথের চাকায় নাগের হয়েছে মৃত্যু বেঁচে রয়েছে নাগিনী তার গুরুদেবের নাম জপ করলে তোমাকে গ্রাস করতে পারবে না ধামিনী তাই হবে মা এসো সেই কৃষ্ণ নাম আমি তোমার কর্ণে তুলে দিই দাও মা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ তোমাকে গ্রাস করতে পারবে না ধামিনী তাই হবে মা তবু যদি তোমাকে গ্রাস করবার জন্য ছুটে আসি একবার তুমি আমার নাম স্মরণ করবে আমি উল্কার বেয়ে ছুটে গিয়ে শত বিপদ থেকে তোমায় করিব রক্ষা তাই হবে মা তাই হবে ওই তো ধামিনী চলেছে রমণক্ষ দ্বীপে কাল নাগিনীকে আনবার জন্য কাল নাগিনীকে নিয়ে আসতে আমার শিশু আয় নিয়ে যাবো আমি সাঁওতালি ভৌতালি চাঁদপুত্র লক্ষ্মী তারকে দংশন করবার জন্য অনেক দূর তো চলে এলাম মা তো নাম করতে বলেছে যদি না নাম করি পায়ের গোড়াতে এসে যদি কামড় দিয়ে দেয় না নাম করতে করতে যাব কিছু দূর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই তো আমি রমণক্ষ দ্বীপে চলে এসেছি এখন চিৎকার করব কোথায় আছে কাল নাগিনী
কারখা আগে ধরই আলো তারে পাঠাইব জমপুরে বন্দুক মনের যত গোসা এই তো আমাকে বলছে না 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 আমি আবার ডাক দেব কাল নাগিনে তুমি কে আমায় চিনতে পারছো না আমি হচ্ছে ধামিনী ধামিনী তুমি কি করতে এসেছো আমি তোমাকে নিয়ে যেতে এসেছি আমাকে নিয়ে যাওয়ার জন্য হ্যাঁ এই গভীর নিশীতে মায়ের আদেশ মায়ের আদেশ হ্যাঁ শুনো ধামিনী আমার বচন হুম শুনো ধামিনী আমার বচন আমারে ডাকিয়া পাঠাই কিসের কারণ আমা হতে দশ গুণ বিশ আছে যার কণ্ঠে হেন অষ্ট নাগ আছে তাহার নিকটে সেসব নাগাড়ি আমারে করিল স্মরণ সত্য করি বল থামিনি তাহার বিবরণ দেব দেব মহাদেব তাহার কুমারী ত্রিভুবন পূজিত হবে জয় বিশ্বর হেন পদ্মা সঙ্গে বাদ করে কোন জন সিংহ শৃগারেতে বাদ অসংখ্য কত জয় মা জয় মা মা আদেশ করেছে তোমাকে যেতে হবে আমার সঙ্গে থামিনী কিন্তু কি কর্মের জন্য সেটা আমি জানি না ও তুমি জানো না না আমি এখনই ব্রত একাদশী ব্রত করেছিলাম একাদশী ব্রত সমাপ্তি করে একটি হস্তীকে সম্মুখে নিয়ে আমি গ্রাস করতে বসেছিলাম কিন্তু তোমার ডাকে আমি গ্রাস করতে পারলাম না পারলে না আমি ক্ষুধার্ত তাই তোমাকে আমি করব জয় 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 মা মনসা জয় মা মনসা হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ দাঁড়াও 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 শুনো ধামিনী আমি নাম গাইতে পারবো না তুমি না তুমি আমার গুরুদেবের নাম স্মরণ করেছো বলে তোমাকে আমি ছেড়ে দিয়েছি কিন্তু এবার তোমাকে পুনরায় গ্রাস করব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে আমি নাম গাইব না নাগিনি আমি নাম গাইব না জয় জয় ক্ষান্ত হও নাগিনি আমার শিশু আধামি দুঃখের কথা বলবো আমি তোমার সম্মুখে মা আমি আসি প্রণাম জানাই মাগো বলো এই গভীর নিশীতে তুমি আমাকে কেন স্মরণ করেছো এসো ধামিনী তোমার কোনো ভয় নেই মা জয় মা মনসা জয় মা যাও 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 জয় মা মনসা জয় মা বলো মা কাল নাগিনী আমি যে বড় বিপদে পড়েছি নাগিনী বিপদ তাই তো তোমায় স্মরণ করতে আমি বাধ্য হয়েছি মাগো চার অষ্টকোটি নাথ সঙ্গে সে আবার বিপদে পড়বে এ কেমন কথা বলবো নাগিনী বলবো আমি নিশ্চয়ই বলবো আমি জানি সেই বিপদ থেকে তুমি পারো রক্ষা করতে বলো কিন্তু বলার অগ্রে তোমাকে যে আমার সঙ্গে সত্য করতে হবে নাগিনী সত্য করতে হবে হ্যাঁ মায়ে কন্যাকে সত্য সত্য না করলে আমি যে প্রকাশ করতে পারবো না এক সত্য দিও সত্য সত্য তিনবার তুমি যা বলিবে পালিব বারবার
শুনো কাল নাগিনী চম্পক নগরে ঘর চন্দ্রপতি সওদাগর তাহার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীন্দর রয়েছে সাঁওতালে ভূতলে শোনো শোনো নাগিনী আমার বচন বংশী আসো তুমি চাঁদের নন্দন এ কি বলছো মা চাঁদের নন্দনকে দংশন করতে হবে সাঁওতালি ভূতরে চাঁদের নন্দন রয়েছে মা গো চন্দ্রকান্ত সদাগরের একে একে ছয়টি পুত্রকে হারিয়ে দিই এই কনিষ্ঠ পুত্র শ্রীমান লক্ষ্মীন্দরকে দেখে তার প্রাণকে জুড়িয়ে রাখে তাকে তুমি আমাকে দংশন করতে বলছো মা অপরাধ ক্ষমা করো আমি পারবো না হ্যাঁ নাগিনী তুমি পারবে এই বিপদ থেকে রক্ষা করতে শত চেষ্টা করবার পরেও লক্ষ্মীদারকে আমি কিছুতেই আমার নাক দ্বারাতে দংশন করতে পারছি না তাই তোমাকেই দংশন করতে হবে নাগিনী আমাকেই যেতে হবে তুমি জানো না তার পিতা সদাগর চম্পক অধিপতি সে যে আমায় দেবী বলে মানতে চায় না আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করতে চায় না তাই তো লক্ষ্মীদারকে তোমায় দংশন করতে বলছি না পিতার অপরাধ করেছে পুত্র তো অপরাধ করেনি তাই পিতার অপরাধে পুত্রকে দংশন করতে হবে মা হ্যাঁ তুমি কি চাও না নাগিনী তোমার মা বিশ্ব মাঝারে বিশ্ব পুজো পা চাই মা চাই শত চেষ্টা করবার পরে আমি যে পারিনি নাগিনী ওই চাঁদের হস্তে পুষ্পাঞ্জলি আদায় করতে বেশ তাই তো আমি তার বংশকে ধ্বংস করে দিতে চাই মা আমার আমার পরিশ্রমের ফলে যদি তুমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারো তাহলে আমি আমি তোমাকে কথা দিয়েছি আমি তোমার কার্য সমাধান করব কিন্তু মা একটি কথা কি কথা বলো কথা হচ্ছে এটাই নাগের এমন কোনো ধর্ম নাই বিনা অপরাধে কাউকে দংশন করে তাই বাসর ঘরে আমি যাব যদি অপরাধে পাই তাহলে লক্ষ্মীন্দরকে আমি দংশন করব নজির ফিরে আসব তাই হবে নাগিনী আমি বুঝতে পেরেছি তুমি সপ্তম পুত্রের জননী সকলে মায়েরাই সন্তানের জন্য ব্রত রাখে তাই তুমি ব্রত রেখেছ বসো আমার সিজুয়ায় তোমার ব্রত পালনের ব্যবস্থা করছি আমি শোনো কাল নাগিনী মা বাসরের ঈশান কোণে রয়েছে সুত সঞ্চার পথ আর সেই পথ দিয়েই তোমাকে প্রবেশ করতে হবে ওই লৌহ বাসর ঘরে মাধব তুমি দেখো আমার শরীরটা একবার চেয়ে দেখো আমার এই প্রকাণ্ড শরীর ওই সুত সঞ্চার পথে আমি কি করে প্রবেশ করব জননী ভয় নেই নাগিনী তোমার এই প্রকাণ্ড দেহ আমি ঘৃত তেল দিয়ে মাঞ্জন করে তোমায় আমি সুতোর নেই করে দেব বেশ তাই করো ও নাগে মাঞ্জন করে মাঞ্জন করে জয় বিশোহরী